টোটাল 8টা প্যাকেজ দিব খুব ভালো প্রাইসে, একদম পাইকারি দামে, মনিটর সহ কিন্তু আবার হাতির ক্রাশ আছে 5600G 5700G দিয়েও আছে রাইজেন 7 এর। ওয়ারেন্টি থাকবে কতদিন? ওয়ারেন্টি পাচ্ছেন 3 বছর। M.2 স্লট থাকবে, M.2 থাকবে, NVMe পাচ্ছেন আপনি 256GB ফুল কমপ্লিট করব, জাস্ট আপনি প্লাগ এন্ড প্লে করবেন, আর কোনো কাজ নাই। জি, সফটওয়্যার আমরা দিয়ে দিব, কোনো সমস্যা নেই। 3টা RGB ফ্যান, সামনে দেখেন 2টা বড় বড় ফ্যান আছে, ইভেন সামনে ম্যাশ, কিন্তু আমাদের কাছে কিন্তু 1 লাখ 2 লাখ 5 লাখ টাকার পিছে বানাই দিতে পারবেন, কোনো সমস্যা নেই। 5600G প্রসেসর, এটা হচ্ছে বর্তমান বাংলাদেশের জাতির ক্রাশ, যেটা বললাম সবচেয়ে ভালো মানে চলতেছে আমাদের অল্প বাজেটের মধ্যে। এটা থাকবে 5600G এর সাথে, 5600G এর সাথে 5700G এর সাথে, দুইটার সাথে এটা থাকবে। এটা 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি ভাই, অবশ্যই কমাই দিব, কোনো সমস্যা না ভাই, সব কমাই দিব, টেনশনের কিছু নাই। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আবারও চলে আসছি টেক ওয়ার্ল্ড ভিডিওতে। আজকে কিন্তু আপনাদের জন্য ভিডিওটা অনেক বেশি স্পেশাল হবে। ইনশাআল্লাহ। 4টা প্যাকেজ থাকবে, 8টা টোটাল 8টা প্যাকেজ দিব খুব ভালো প্রাইসে, একদম পাইকারি দামে, মনিটর সহ কিন্তু আবার সবগুলো মনিটর সহ, সবগুলোতে আজকে মনিটর সহ দিচ্ছি। সর্বনিম্ন বাজেট থাকবে কত ভাই? সর্বনিম্ন বাজেট থাকবে আমাদের হচ্ছে হলো গিয়া, মানে লিস্ট নিয়ে বসছি, অনেক প্যাকেজ দিব তো সবকিছু মনে থাকবে, জন্য লিস্ট নিয়ে নিছি। 13,999 টাকা মনিটর সহ, মনিটর সহ। এছাড়া কিন্তু জাতির ক্রাশ আছে, জাতির ক্রাশ আছে 5600G 5700G দিয়েও আছে রাইজেন 7 এর, কোনো সমস্যা নেই। মনিটর প্রাইসটা কিন্তু ভালো হতে হবে, প্রাইস ভালো থাকবে, পাশাপাশি গিফটও কিন্তু থাকবে। এটা ফুল গিফট, মানে কোনো টাকাই দেবে না, ফ্রি, একদম ফ্রি, প্রত্যেকটা প্যাকেজের সঙ্গে থাকবে, প্রত্যেকটা প্যাকেজের সাথে ফ্রি থাকবে এটা। ঠিক আছে, তাহলে ভিডিওটা শুরু করার আগে আপনার হাউসের লোকেশনটা বলে দিবেন। অবশ্যই, আমার হাউসের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান সেন্টার। আমাদের কিন্তু এশিয়ার মধ্যে সর্ববৃহৎ মার্কেট হচ্ছে মাল্টিপ্লান সেন্টার, এত বড় মার্কেট আর কোথাও নাই। ঠিক মাল্টিপ্লান সেন্টারে 10 তলায় এসে 1015 নম্বর শপে আসলে আমাকে পেয়ে যাবেন। আপনি তো থাকবেন, আমি থাকবো ইনশাআল্লাহ, আমাদের সাপোর্ট আরো সবাই আছে, কোনো সমস্যা নেই, ইজিলি পিসি বানিয়ে নিতে পারবে। শুরুটা কি আজকে লো থেকে হবে নাকি এদিক থেকে হবে? এদিক থেকে করি, কম থেকে করি। আচ্ছা, যাদের বাজেটটা কম তাদের থেকে শুরু করি। জি অবশ্যই। তাহলে প্রথম যে প্যাকেজটা আছে আমাদের হচ্ছে হলো গিয়ে কোরাই 3 দিয়ে, কোরাই 3 থার্ড জেনারেশন দিয়ে। এটা হচ্ছে হলো কোরাই 3, মানে আমরা প্যাকেটটা রেখেছি বোঝার স্বার্থে, ঠিক আছে। আমরা কোরাই 5ও দিব এটায়, তো কোরাই 3 দিচ্ছি আমরা হচ্ছে 13,999 টাকায়। তো এটার মধ্যে যা যা থাকছে, কোরাই 3 একটা প্রসেসর থাকবে, থার্ড জেনারেশন বাল্ক প্রসেসর আছে, এটা ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই থাকবে ওয়েব টেকের, এটা 2 বছরের ওয়ারেন্টি সহকারে পাওয়ার সাপ্লাই। ইভেন এর পাশাপাশি কিন্তু গিফট তো থাকছেই, এটা সরা রাখতেছি মাউস কিবোর্ড কম্বো। জি, মাউস কিবোর্ড কম্বো থাকছে, গিফট RGB, এই পাওয়ার সাপ্লাই থাকছে এইটা ওয়েব টেকের 2 বছর ওয়ারেন্টি সহ। আর ক্যাসিকটা দিচ্ছি আমরা অফিসিয়াল, এর কারণ হচ্ছে অনেকে চিন্তা করে যে ভাই আমার কাজের দরকার, এত বুংচুং দিয়া বা লাইট দিয়ে আমার কাজ নেই, আবার বাজেটটা একদম টাইট বাজেট করে দিয়েছি, যার কারণে হচ্ছে হলো গিয়ে এইটা আমরা করেছি 13,999 টাকায় কোরাই 3 থার্ড জেনারেশন দিয়ে। আর এর সাথে কিন্তু আরেকটা চমক আছে, সেটা হচ্ছে এই পিসিতে কিন্তু আপনি NVMe SSD পাচ্ছেন 256GB M.2 NVMe। এটা কিন্তু খেয়াল করেন আপনি 61 বোর্ড দিয়ে ভাইয়া। এটা কিভাবে পসিবল? এটা পসিবল ভাইয়া, আপনার আমি দেখাই, মানে একটু দেখলে আপনি অবাক হবেন। জানি যে আপনার স্লটটা শুরু হয়েছে 6 জেনারেশন থেকে। 6 জেনারেশন, এটা আপনি এখন থার্ড জেনারেশনও পাবেন, কোনো সমস্যা নেই। এটা কি নতুন বোর্ড? 100% নিউ বোর্ড ভাইয়া। আমি আমাদের যে ভিউয়ার্স আছে বা আমাদের যারা ক্লায়েন্ট আছে সবাইকে একটা রিকোয়েস্ট করবো যে আপনারা অল্প কিছু টাকা বাড়িয়ে নতুন বোর্ড নেবেন। আসলে অনেকে আছে কোরিয়ান বোর্ড দিয়ে প্যাকেজ বানায়, কিন্তু আমরা কোরিয়ানদের আমরা নতুন বোর্ড দেই, দেখেন আপনার NVMe স্লটটা থার্ড জেনারেশনের বোর্ডে M.2 স্লট আছে। জি। আচ্ছা, ওয়ারেন্টি থাকবে কতদিন? ওয়ারেন্টি পাচ্ছেন 3 বছর, কোরিয়ান বোর্ডে কিন্তু 1 বছর ওয়ারেন্টি। রাইট। তো ওয়ারেন্টি দিলে আমাদের 3 বছর পাচ্ছেন। 3 বছর দিয়ে এই প্যাকেজের মধ্যে আমার মনে হয় বেস্ট একটা প্রাইস হচ্ছে এইটা। আর এর পাশাপাশি কিন্তু মনিটর আছে এটার সাথে, মানে ফুল প্যাকেজ, আপনি জাস্ট নেবেন আর চালাবেন। আর র্যাম দিচ্ছি আমরা এটার সাথে 8GB। SSDর সঙ্গেও তো আপনার 3 বছরের জি, এটাও 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। মাদারবোর্ড 3 বছর ওয়ারেন্টি থাকবে, 100% নিউ। ইভেন এটা থাকবে 2 বছরের ওয়ারেন্টি র্যামের সঙ্গে। জি। আচ্ছা, তো আমরা 8GB র্যাম রেখেছি, এর কারণটা হচ্ছে যারা ফটোশপ স্টুডিও ইউজ করে ওদের জন্য কিন্তু মানে পারফেক্টলি ইউজ করতে পারবে। এটা হচ্ছে স্টার্টিং লেভেল, 8GB লাগে। জি। তো কোরাই 3 দিয়ে এটা আমাদের প্রাইস হচ্ছে হলো গিয়ে 13,999 টাকা। আমি মনিটরটা একটু দেখাই দিই সবাইকে। এটা হচ্ছে আপনার i3 থার্ড জেনারেশন। তো এটার সাথে যদি এই মনিটর দিয়ে আমরা যদি এটাকে আপনার i5 করে দেই, সেই ক্ষেত্রে মাত্র আপনার হচ্ছে হলো গিয়ে 1000 টাকা পারবে। 1000 টাকা পারবে, 1000 টাকা পারবে হচ্ছে, তাহলে আপনি কোরাই 5 নিতে পারবেন মনিটর সহ। জি, মনিটর সহ, প্লাস মনিটরের ওয়ারেন্টি থাকবে 1 বছর। 1 বছর। ঠিক তাহলে হচ্ছে আপনার হলো গিয়ে 14,999 টাকা পাচ্ছেন আপনি মনিটর সহ কোরাই 5 থার্ড জেনারেশন এই পিসিটা। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি। জি, অফ কোর্স ভাইয়া। এইটা তো আজকে আমাদের সবচেয়ে লো বাজেটের পিসি। জি। এই প্যাকেজটা দিয়ে কি ধরনের কাজ করা যাবে? এটা দিয়ে যারা বিগিনার আছে, মানে স্টার্টিং লেভেলে আপনার অফিস ওয়ার্ডের কাজ শিখতেছে, এর পাশাপাশি কিছু ডিজাইনের কাজটা শিখতেছে, বা নর্মাল ভিডিও এডিটিং করবে, ফটো এডিটিং করবে, তারা কিন্তু এই প্যাকেজটা নিতে পারবে। প্লাস ওয়ারেন্টি তো থাকছে, ওয়ারেন্টি
কি থাকছে আপনি বললাম ভাই, মাদারবোর্ড 3 বছর, এসএসডি 3 বছর, এনভিএমই কিন্তু হ্যাঁ, স্পিড পাবে সাটা থেকে মিনিমাম 3 গুণ বেশি স্পিড পাবে। আর র্যাম হচ্ছে এটা 8GB পাচ্ছে। সবকিছু মিলে দারুণ একটা কম্বিনেশন। আমি মনে করবো যারা নিউ আছে তাদের জন্য এই প্যাকেজটা খুবই ভালো হবে। কেউ চাইলে কিন্তু উইদাউট মনিটরও নিতে পারে। হ্যাঁ, চাইলে তো আপনার মনিটর কম নিতে পারে, তাহলে আপনার প্রায় 3000 টাকা আরো কমে যাবে। ঠিক আছে, সেকেন্ড কোন প্যাকেজটা থাকবে? সেকেন্ড আমরা দেখছি, আসেন কোরাই 5 4 জেনারেশন সেটা দেখি, যেটা দিয়ে ফ্রি ফায়ার পাবজি এগুলো খেলা যাবে। এগুলো ইজিলি খেলা যাবে। তবে ফ্রি ফায়ার পাবজির জন্য আমরা 6 জেনটা সাজেস্ট করি, তবে এটা দিয়েও খেলা যাবে। আর এটা দিয়ে হচ্ছে একটু মিড রেঞ্জের যে কাজগুলো আছে এগুলি করবে মোটামুটি সব ধরনের কাজ আর কি। জি, কোরাই 3 এবং ইভেন হচ্ছে কোরাই 5 দিয়ে। তো প্রথমে কোরাই 3 নিয়ে আমরা আলোচনা করি। তো কোরাই 3 দিয়ে আমরা এটা প্যাকেজটা প্রাইস রেখেছি হচ্ছে মাত্র 14499 টাকা। এটাও কিন্তু আপনার 17 ইঞ্চি এই মনিটরটা থাকবে। মানে আপনি চাইলে এই মনিটর নিতে পারবেন। আমি আরেকটা মনিটর দেখাই রবিন ভাই, আমাদের ভিতরে আছে এই যে লাইভ, মানে চাইলে এই ব্র্যান্ডেটাও নিতে পারবে, কোনো সমস্যা প্রাইস সেম থাকবে। জি, প্রাইস সেম থাকবে। আরো চমক আছে এইদিকে, অনেক ভালো ভালো মনিটর দিয়ে করেছি, ওইগুলো দেখাবো। তো এটাও এই মনিটর সহ থাকছে। এটার সাথে কোরাই 3 পাচ্ছেন 4 জেনারেশনের। এটার প্রাইস হচ্ছে আমি আরেকবার বলে দিচ্ছি 14499 টাকা, 17 ইঞ্চি মনিটর 17 ইঞ্চি মনিটর দিয়ে। তো প্রসেসরটা গেল, আমরা পাওয়ার সাপ্লাই দিচ্ছি এর সাথে লাইভ টেকের 2 বছর ওয়ারেন্টি সহকারে বড় কুলিং ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই। এর সাথে এটা তো থাকছে গিফট, এটা তো বলার কিছু নাই, এটা গিফট আছে। কিবোর্ড প্রত্যেকটা প্যাকেজের সঙ্গে থাকবে, প্রত্যেকটা প্যাকেজের গিফট থাকবে। আর মাদারবোর্ড কিন্তু আমরা দিচ্ছি এর সাথে 81 3 বছর ওয়ারেন্টি সহকারে উইনবার্ডের ওই মাদারবোর্ডটাই দিচ্ছি। এটার মধ্যেও কিন্তু আপনার M.2 স্লট থাকবে, M.2 থাকবে, এনভিএমই পাচ্ছেন আপনি 256GB, মানে 4 জেনারেশনে M.2 4 জেনারেশন 3rd জেনারেশন দুইটাই পাচ্ছেন আপনি এনভিএমই দিয়ে। 3 বছর ওয়ারেন্টি থাকবে এই এসএসডিতেও মাদারবোর্ডেও। আর র্যাম থাকছে এর সাথে এটাও আপনার হচ্ছে 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। তো এটার সাথে আমরা কেসিং রেখেছি, অফিসিয়াল কেসিং। যারা কাজ করতে চায় যে আমি কাজ করবো ভাই, আমার লাইটিং ফাইটিং দরকার নেই, আমাকে টেবিলের নিচে থাকবে, হ্যাঁ টেবিলের নিচে থাকবে, তো ওরা কিন্তু এইগুলো নিতে চায়। আর যারা একটু লুক্রেটিভ চায় কিছু টাকা অ্যাড করলে নিতে পারবে। এগুলো একটু পরে দেখাচ্ছি, আগেই দেখায় ফেলায় না, সব দেখায় ফেলাইলে আগে হবে। আচ্ছা যাচ্ছি। তো এখন হচ্ছে যদি আমরা এটা 14499 টাকা এই মনিটর সহ পাচ্ছি। যদি এটাকে কেউ কোরাই 5 করতে চায় যে আমি কোরাই 5 4 জেন করবো, সেক্ষেত্রে প্রাইসটা হবে 15999 টাকা। মাত্র 1500 টাকা অ্যাড করলে আপনি হচ্ছে কোরাই 5 4 জেন নিতে পারবেন। কিছু চেঞ্জ করতে হবে না, জাস্ট প্রসেসরটা চেঞ্জ হবে। আর আমি আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে আমাদের মার্কেটে বর্তমানে প্রাইস খুব দ্রুত আপ ডাউন হচ্ছে, মানে ডেইলি আপ ডাউন। ডেইলি আপ ডাউন হচ্ছে। আজকে যেমন 5600 জির প্রাইস আমি সকালে ছিল 12200 টাকা, এখন আমি কিনতে দিয়েছি মানে 13000 টাকায়। আবার দেখা যাচ্ছে আগামী পরশুদিন হয়তো আবার কমে যাবে। তো ওইভাবে সবাইকে একটু বলবো যে একটু খেয়াল করে আসবেন, আর অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে তারপর আসবেন। স্ক্রিনে আমাদের নাম্বার আছে। তো এটা কোরাই 5 দিয়ে আমাদের হচ্ছে গিয়ে 15999 টাকা মনিটর সহ, কোরাই 5 4 জেনারেশন। আর আমাদের ভিডিও যারা এই মুহূর্তে দেখছে, জি জি, তারা নিতে চাইলে আপনার শোরুমে আসতে হবে নাকি যারা ঢাকার বাইরে আছে তারা? ঢাকার বাইরে যারা আছে আমি অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করবো যে আইসা আমাদের শোরুমটা ভিজিট করে তারপর নেন। যদি ইন কেস আপনি না আসতে পারেন কোনো কারণে, অবশ্যই আমরা কোরিয়ারের মাধ্যমে আপনাদেরকে ঢাকার বাইরে পাঠিয়ে দিব। মাত্র 1020 টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্ট চলে যাবে। অ্যাসেম্বলিং করে দিয়ে দিবেন, ফুল কমপ্লিট করবো, জাস্ট আপনি প্লাগ এন্ড প্লে করবেন, আর কোনো কাজ নাই। জি, সফটওয়্যার আমরা দিয়ে দিব, কোনো সমস্যা নেই। ঠিক আছে, তারপর কোনটা থাকবে? তারপর আসেন বর্তমানে সবচেয়ে বেশি চলে হচ্ছে এই পিসিটা আমাদের কোরাই 5 6 জেনারেশন। মানে এটা এমন একটা প্রসেসর হয়ে গেছে, মানে হ্যাঁ, এটা 20000 টাকা বাজেটের 20000 টাকার বাজেটের মধ্যে আপনি সব কাজই করতে পারবেন। ফ্রি ফায়ার, পাবজি বা আদার যে আপনার আন্ডারগ্রাউন্ড গেম টেম আছে বা কার যে গেম আছে, DDR4 সাপোর্টেড, সব মিলে পারফেক্ট একটা হচ্ছে 6 জেনারেশন প্রসেসর হচ্ছে এটা। এটাতে মোটামুটি সব কাজই করা যায়। তো এটা আবার আমাদের সেলও অনেক বেশি হয়, যার কারণে বর্তমানে হ্যাঁ 6 জেনারেশন এটা আমাদের খুব ভালো চলে। তো এইটা আমরা কোরাই 3 দিয়ে রেখেছি, কোরাই 5 দিয়ে রেখেছি। যদি কেউ কোরাই 3 দিয়ে নিতে চায়, সেই ক্ষেত্রে এটার প্রাইসটা পড়বে আমাদের হচ্ছে গিয়ে মাত্র 19299 টাকা। 19299 টাকায় কি কি থাকছে আমি বলে দিচ্ছি। কোরাই 3 6 জেন পাচ্ছে, সাথে ওভিও ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই পাচ্ছে 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। এটা কিন্তু একদম ইনটেক নতুন, একদম ইনটেক নতুন ভাইয়া। তো এটা গেল। এরপরে হচ্ছে আমরা এটার সাথে আবার একটু লাইটিং আনছি, যেটা বললাম যে দেখায় না, একটু পরে দেখাই। অনেক সুন্দর, 3টা RGB ফ্যান আছে, 3টা RGB ফ্যান, সামনে দেখেন 2টা বড় বড় ফ্যান আছে, ইভেন সামনে ম্যাশ পাওয়ার সুইচগুলো খুব ভালো, এই পাশে গ্লাস থাকবে, ইভেন হচ্ছে পিছনে একটা RGB গুলো থাকবে। তো সব মিলিয়ে ক্যাসিংটা আমার কাছে মনে হয়েছে ভালো, এই জন্য এই প্যাকেজটা আমরা রেখেছি। আর এটার সাথেও কিন্তু আপনার র্যাম থাকছে, আপনি একটু দেখেন রবিন ভাই, এটা হচ্ছে DDR4 এর 8GB হিট সিঙ্ক সহকারে 32 MHz এর র্যাম, 3 বছরের ওয়ারেন্টি, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। এটার সাথে আমরা SSD এর সাথে রেখেছি কিং স্পেসেরই 3 বছর ওয়ারেন্টি সহকারে, এটাও কিন্তু খুব ভালো স্পিড পাবে। আর মাদারবোর্ডটা রেখেছি 110 ওই ব্র্যান্ডেরই 110 সিরিজেরই, যেটা আপনার হ্যাঁ NVMe করবে, NVMe সাপোর্ট করবে, ইভেন হচ্ছে আপনার HDMI VGA, মানে শুধু এইটা না কিন্তু আপনার 4 জেন 3rd জেন সবগুলিতে কিন্তু আপনি এটা পাবেন। যে এই প্যাকেজটার প্রাইস কত রেখেছেন? এটা কোরাই 3 দিয়ে আমরা রেখেছি হচ্ছে ভাই আপনার 19299 টাকা। এটা কিন্তু মনিটর সহ, আমি একটু বলে দিচ্ছি, অনেকে ভাবতে পারে যে ভাই প্রাইস বেশি কেন। আমরা এটার সাথে মনিটর দিয়েছি 19 ইঞ্চি,
আচ্ছা এই মনিটরটা i3 এর সঙ্গে 19 ইঞ্চি i5 এর সাথে জি i3 ও এবং i5 ও দুইটাও এটাও নিতে পারবে চাইলে। যদি কেউ চায় না ভাই আমি এই বাজারের মধ্যে একটু ভালো চাচ্ছি, তাহলে যে 20 ইঞ্চি সনিক এই Price প্রাইসের কি মধ্যে same? সেম প্রাইসের মধ্যে দিয়ে দিব। তাহলে তো সবাই 20 ইঞ্চিটাই নেবে। ইনশাআল্লাহ সমস্যা নাই, যে যেটা চয়েস করে কোনো প্রবলেম না, আমার সব স্টক আছে। i5 দিয়ে এই মনিটর দিয়ে প্রাইস কত? আচ্ছা এটা হচ্ছে i3 দিয়ে আমাদের গেল হচ্ছে গিয়ে 19,299 টাকা। আর যদি সেমটা আবার কোরাই 5 6 জেন দিয়ে i5 করতে চায় সেক্ষেত্রে প্রাইস হয়ে যাবে আপনার 21,999 RAM SSD মাদারবোর্ড এগুলা কিন্তু সব সেম সব থাকবে। থাকবে, সব ওয়ারেন্টি সহকারে থাকবে। আর শুধু প্রসেসরটা চেঞ্জ হবে 21,999 টাকা। এটা একটু বেশি প্রাইস আমি একটু বলবো, কারণ হচ্ছে ওই রিসেন্টলি হচ্ছে প্রসেসর একটু সমস্যা হচ্ছে, মানে আসতেছে না, খুব কম আসতেছে, যার কারণে i3 6 আবার available হয়ে গেলে price কমে হ্যাঁ যাবে। অবশ্যই কমায় দিব, কোনো সমস্যা না ভাই, সব কমায় দিব, টেনশনের কিছু নাই। ঠিক আছে। তো এটা ছিল আমাদের 6 জেন i3 এবং i5। 6 জেন i3 দিচ্ছি আমরা হলো গিয়া 19,299 টাকায়, আর i5 দিচ্ছি 21,999 ভাই টাকা। আমাদের ভিডিও দেখে আপনাকে অনেকে হোয়াটসঅ্যাপে যদি নক করে যে ভাই কাস্টমাইজ করে নিতে চাই, কোনো সমস্যা নেই, যে কোনো পিসি আমার কাছে আপনি নিতে পারবেন। আমরা হচ্ছে এই পিসিগুলি করি হচ্ছে যারা একটু কম বাজেটের মধ্যে একটা ভালো বিল করতে চায় তাদের জন্য এটা করি, কিন্তু আমাদের কাছে কিন্তু 1 লাখ 2 লাখ 5 লাখ টাকার পিসি বানিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, যার যেমন বাজেট। জি বাজেটের উপর ডিপেন্ড করবে। ভাই এখন তো ছিলাম ইন্টেলে, জি এমডিতে আসে, এবারে জাতির ক্রাশ, ওই যে জাতির ক্রাশ যেটা আপনি বললেন ওইটা আর কি 5600G 5600G ইভেন 5700G দুইটা দিয়ে দুইটা আমরা এখন প্যাকেজটা জাতীয় করেছি। প্রসেসর হয়ে গেছে। হ্যাঁ এর সাথে প্রথম তাহলে আমরা কি বলবো 5600G বলি, জাতির জি, ক্রাশ ছোট ভাই। যেটা বলি, ছোট ভাই হচ্ছে হলো গিয়ে এটা হ্যাঁ 5600G। এটা আপনার হচ্ছে 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর আপ টু 4.4 GHz এর 5600G প্রসেসর। এটা হচ্ছে বর্তমান বাংলাদেশের জাতির ক্রাশ যেটা বললাম। এই প্যাকেজটা আমি একটু প্রাইসটা বলে দিই আপনাদেরকে, যে প্যাকেজটা আমাদের প্রাইস কত রেখেছি। এর প্রাইসটা রেখেছি আমরা 39,999 টাকা। এটা কিন্তু 22 ইঞ্চি মনিটর সহ 5600G দিয়ে 5600G দিয়ে মনিটরটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। মনিটর হচ্ছে আমরা কয়েকটা মনিটর দিচ্ছি, যদি এই কেউ যে। চায় এমআই দিয়ে নিতে বর্তমানে সবচেয়ে ভালো মানে চলতেছে আমাদের অল্প বাজারের মধ্যে এটা থাকবে 75 হার্জ 5600G এর সাথে 5600G সাথে 5700G সাথে দুইটার সাথে এটা থাকবে। Xiaomi মনিটর। যে এইটা যদি না নিয়ে কেউ চায় যে ভাই আমি একটু বাজার বাড়াবো 200 টাকা শুধু অ্যাড করলেই, যেমন এটা হচ্ছে 1 বছর ওয়ারেন্টি দিয়ে 3 বছর ওয়ারেন্টি দিয়ে আমাদের একটা প্রোডাক্ট আছে এখানে ট্রেন্ডসনিক, আচ্ছা চাইলে এটাও নিতে পারবে। এটা তো বর্ডারলেস, এটাও 22 ইঞ্চি Same. ফুল এইচডি। যারা এমআই দেখছেন জানেন যে আসলে এমআই একটা মনিটর সুন্দর মনিটর, অল্প বাজারের মধ্যে আমার মনে হয় এইটা খুব ভালো মনিটর। সো এটা ছিল আমাদের হলো গিয়ে 5600G প্রসেসর দেখাইলাম, আর মনিটর তো বলেই দিলাম যে মনিটর সহকারে আমাদের বাজেট হচ্ছে হলো গিয়ে 39,499 টাকা। তো আমরা আসেন এরপর হচ্ছে আরেকটু ভালো দেখি, তাহলে মাদারবোর্ডটা দেখি। এখানে মনিটর সেম থাকবে, প্রসেসরটা চেঞ্জ Processor শুধু change হবে। মাদারবোর্ড, RAM, SSD, কেস সব মাদারবোর্ডগুলো আমরা একটু আগে দেখাই দিই, অন্যান্য কম্পোনেন্টসগুলি যেমন এটা থাকছে আমাদের হলো গিয়ে কিংসম্যানের, এটা 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি ভাই, SSD 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এবং হচ্ছে 256GB। ঠিক আছে। আর র্যামটা দেখেন, র্যামটা হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি সহ হিটসিং সহকারে 3200 মেগাহার্জের কিংসম্যানের, এটা হচ্ছে লাইফ টাইম ওয়ারেন্টি ভাই, ঠিক আছে। হিটসিং সহকারে। জি। আর মাদারবোর্ড দিচ্ছি, এই মাদারবোর্ডটা দিচ্ছি এটা 450, কিন্তু অফিসিয়াল বোর্ড 100% অফিসিয়াল। আমি একটু বলবো আপনার হচ্ছে ভিউয়ার্সদের উদ্দেশ্য করে যে যারা 5600G 5700G নিচ্ছেন তারা অবশ্যই অফিসিয়াল বোর্ডটা নেওয়ার ট্রাই করবেন ভাইয়া। কারণ হচ্ছে হলো গিয়ে আমি রিসেন্টলি কয়েকটা মানে পিসি সেল করছি 56G দিয়ে, কিন্তু একটু বোর্ডটা একটু কম দামে দিয়েছিলাম, যার কারণে আমি খুব হ্যাম্পার হয়েছি ভাই। জি, একটু buffer করে। হ্যাঁ, তো এইটা হচ্ছে হলো গিয়ে আপনারা অবশ্যই অফিসিয়াল বোর্ড দিয়ে নেবেন। এটা দিয়ে আমরা প্যাকেজটা রেখেছি 5600G দিয়ে, এটা প্যাকেজটা রেখেছি আমরা হলো গিয়ে 39,499 টাকা। 5700G দিয়ে 5600G মনিটর সহ মনিটর সহ। আর সেমটা যদি আমরা 5700G তে চলে যাই সবকিছু সেম থাকবে, সব সেম থাকবে, জাস্ট 5700G হবে, তাহলে হবে আপনার চলে গিয়ে 43,999 টাকা। 43,999 টাকা প্রাইস যেটা বলেছেন, তো আশা করি কমে যাবে ভবিষ্যতে। ইনশাআল্লাহ যদি মার্কেটে প্রাইস কমে আমরা অবশ্যই যখন কমিয়ে যেটা রাখবো। থাকবে আর কি। হ্যাঁ অবশ্যই, যদি আছে। বাড়ে আমরা বলবো আপনাদেরকে, আর যদি কমে তাহলে অবশ্যই কমায় দিব। ভাই ভিডিও করেছি এই কেস দিয়ে, আচ্ছা এটার কথা তো বললেন না। বলতেছি ভাই, আসতেছি একটা। তো 5700Gটা আমি একটু বলে দিই, 8 কোর 16 থ্রেডের একটা প্রসেসর আপ টু 4.6 GHz এর প্রসেসর। 5700G দিয়ে আমি আরেকবার বলে দিচ্ছি প্রাইসটা 43,999 টাকা, ও 5600G দিয়ে হচ্ছে হলো গিয়া 39,499 টাকা। এটা হচ্ছে মনিটর সহ 22 ইঞ্চি IPS প্যানেলের বর্ডারলেস মনিটর। ঠিক আছে। মাদারবোর্ড দেখাইলাম 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, থাকবে অপো ব্র্যান্ডের, পাওয়ার সাপ্লাই দিচ্ছে ওপো ব্র্যান্ডের, এটা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। আর বড় কেসটা? ফ্যানের বড় কেবলের। আচ্ছা কেসে আসি ভাই, এত বছরের কেসটা আছে। কেসটা হচ্ছে অ্যাপটেক ব্র্যান্ডের, সামনে একটা 8GB কুলার থাকবে, 8GB এটা কিন্তু change করা যায় থাকবে। হ্যাঁ 8GB স্টিকার চেঞ্জ করা যায় ভাইয়া, এই যে effect-টা change হবে। হ্যাঁ ইফেক্টটা চেঞ্জ হবে ইভেন। আর পাশাপাশি হচ্ছে সাইডে আপনার একটা টেম্পার গ্লাস থাকবে, এর ভিতরে হচ্ছে আপনার 2টা 8GB কুলার থাকবে, ব্যাক সাইডে একটা 8GB কুলার থাকবে, 3টা 8GB ফ্যান থাকবে, 3টা 8GB ফ্যান থাকবে, সামনে 8GB স্টিক থাকবে। মানে ওই বাজেটের মধ্যে বেস্ট কেসিংটা দেওয়ার ট্রাই আচ্ছা, করছি আমার এটা ভাইয়া। পছন্দ না, আমি জি। এখান থেকে একটা নিব। হ্যাঁ কোনো সমস্যা নেই, সামান্য কিছু অ্যাড করলেই বা আরো কমায়ও নিতে পারবেন। যদি কম দামি চান সেক্ষেত্রে কেসিং
আরো কমায় নিতে পারবেন, যার যেটা পছন্দ প্রাইস যদি কম হয় কমে যাবে, 100% কমে যাবে, কোনো সমস্যা নেই। ঠিক আছে। তো এটা ছিল আমাদের 5700G ও 5600G প্যাকেজটা। আর সব তো দেখলেন মনিটরে কিন্তু আমি চেষ্টা করছি ভালো মনিটর দিতে। কেউ যদি মনিটর না নেন তাহলে কিন্তু অনেক প্রাইস কমে যাবে, অনেক ঠিক প্রাইস আছে। কমে যাবে। এই 5600G এর প্রাইস কিন্তু অনেক কমে যাবে। আমার উদ্দেশ্য হচ্ছে কি ভাই, মানে একটা পিসি নিবে, কেউ বাসায় নিয়ে দেখছে যে মনিটর আগের আছে বা কয়েকদিন পরে নিবে, চালাতে পারবে না, এটা যাতে না হয়, যাতে সবাই চালাতে পারে একদম অল্প বাজেটের মধ্যে, যেটা কমপ্লিটলি করা যায় আমি ওইটা করার ট্রাই করছি। ভাই আজকে ভিডিও করেছি আমরা প্যাকেজের। জি, আপনার কাছে কম্পিউটারের জগতের কি কি পাওয়া যাবে বলেন তো? আপনি কি চান শুধু এটা বলবেন আমাকে। আপনি সামনে দেখেন একটু, এখানে অনেক আছে Essential কারেন্ট product। চলে গেলে বা কারেন্ট বাড়িয়ে দিলে এই প্রোডাক্টগুলি খুবই প্রয়োজন হয়। ইউপিএসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট জিনিস, আমাদের কাছে কিন্তু ইউপিএস নিতে পারবে, কোনো সমস্যা নেই। এর পাশাপাশি কিন্তু আপনার রাইজেনের সব প্রসেসর আছে, ইন্টেলের সব প্রসেসর আছে, মাদারবোর্ড আছে, RAM SSD এসএসডি, হার্ড ডিস্ক সব আছে আমাদের কাছে, ঠিক আছে। পিছনে মনিটর আছে, মনিটর তো দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে, এখানে মনিটর আছে, প্রিন্টারের টোনার, ইভেন প্রিন্টারের টোনার আছে। পাশাপাশি আপনি যদি দেখতে চান এখানে ক্যাসিং কিন্তু আরো আছে ভাই, ঠিক আছে। এই যে আমি বললাম তো যে যার যেটা পছন্দ যাদের হবে, পছন্দ, কেউ যদি চায় আমি এখান থেকে একটা চয়েস করবো, কোনো সমস্যা নাই। এমনটাই না যে আমরা এখানে প্যাকেজ যেটা দিয়েছি জি। এটাই নিতে হবে, না না না, চেঞ্জ করে নিতে পারবে। আর পাশাপাশি আপনার যে RGB কম্বো গুলো আছে আমাদের কাছে, দেখেন অনেক আছে যে ভাই কম টাকার মধ্যে কম্বো নিতে চাচ্ছে, যারা একটু গেমিং এর সেটা ফিল সব- নিতে হ্যাঁ, চায় হ্যাঁ, বাজেটের gaming ভিতরে, ওরা নিবে। কিন্তু আমাদের এটার মধ্যে সবগুলোর মধ্যে কিন্তু গেমিং এর ফিল দিছি ভাই, RGB মাউস কিবোর্ড কিন্তু ফ্রি দিয়ে দিছি। এই বাজেটের ভিতরে যা দেয়া যায় আর জি, কি। সব দিয়ে দিয়েছি। ঠিক আছে ভাইয়া, আজকে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে গেছে মোটামুটি। যারা ভিডিও দেখে আসবে জি। অবশ্যই কিন্তু ভালো সার্ভিস দিতে হবে। ইনশাআল্লাহ ভাইয়া, কোনো সমস্যা আর- নেই, জাস্ট আসুক, দেখবেন আমরা ইনশাআল্লাহ আমাদের যদি ব্যবহারে অসন্তুষ্ট হয়, ঠিক আছে, আমরা আর অবশ্যই কখনো কিন্তু ভিডিওতে কমেন্ট করবে। হ্যাঁ, এ তো অবশ্যই। ঠিক আছে। আর কি বারে আসলে আপনাকে পাবে না? শুধু মঙ্গলবারে ভাই, আমাদের মঙ্গলবার মার্কেট বন্ধ থাকে। অনেকেই ভুল করে চলে জি, আসে, মঙ্গলবার চলে আসে, মানে ঢাকা 1205 পুরোটাই মঙ্গলবার মঙ্গলবার বন্ধ থাকে। জি, ঠিক আছে ভাইয়া, আজকে আমরা ভিডিওটা অনেক বড় করে ফেলেছি, ভিডিওটা এখানে শেষ করি। জি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।